আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আজ আমি আপনাদের দেখাবো 14 ইঞ্চি একটা টিভি। দেখুন, গোল্ড অন টিভির নাম। তো বন্ধুরা, সিআরটি টিভি 14 ইঞ্চি, এটার কি প্রবলেম আমি দেখাই। সিরিজ লাইনে আপনারা দেবেন সবার প্রথম। সিরিজ লাইনে দেওয়ার পরে এখানে সিগন্যাল আলো জ্বলছে কিন্তু অন হচ্ছে না। তো আমি এটা আপনাদের দেখাবো কি প্রবলেম। তো বন্ধুরা দেখুন, রিমোটে অন করার চেষ্টা করছি কিন্তু অন হচ্ছে না। তো বন্ধুরা খুলে দেখব কি প্রবলেম হয়েছে আর প্রবলেমটা সলভ করে দেখাবো, আপনারা দেখে শিখে নিন। তো বন্ধুরা, আপনারা টিভি খোলার পরে কিভাবে কাজগুলো করবেন সুবিধা হবে কাজ করতে, এটাই আমি আপনাদের বলে দেই। তো বন্ধুরা, আপনারা যারা নতুন, অবশ্যই নতুনদের জন্য বা কিছু কাজ জানেন তাদের জন্য এইসব ভিডিও তৈরি করে থাকি আমি। তো বন্ধুরা দেখুন, প্রথমে খাপ খোলার পরে আপনারা কি তার এর থেকে ডিসকানেক্ট করবেন এটা আমি আপনাদের দেখাই দেই। প্রথমে সার্কিটটা এভাবে একটু টেনে নেবেন। আর এইখানে দেখুন, এটা কেবলের লাইন খুললাম। এটা হচ্ছে এবি লাইন। এবি লাইন বলতে সিটি যে লাইন দিয়ে চালাতে হয় ওই লাইন। তো বন্ধুরা এখানে দেখুন, আমি সেন্সারের কেবল খুললাম আর কিবোর্ডের কেবল খুলে দিলাম। বন্ধুরা দুই সাইডে দুইটা স্পিকারের লাইন এখান থেকে খুলে দিলাম। আর এখানে যে পিটিসির পাশে যে কয়েলের বডির যে কয়েলের কানেকশনের লাইন, এটা আমি খুলে দিলাম। তো বন্ধুরা 14 ইঞ্চি টিভির এগুলো সব খুলে কাজ করলে কোনো প্রবলেম নাই। তো বন্ধুরা পিটিসির লাইনটা 14 ইঞ্চির খুলে সিরিজ লাইনে কাজ করতে হয়। আর 21 ইঞ্চি যেগুলো ব্র্যান্ডের টিভি ওইগুলার এই পিটিসির লাইন খুলে দিলেও সিরিজ লাইনে 200 ওয়াটের বাল্বে পাওয়ার অন হয় না। এজন্য পিটিসির লাইন লাগাই রেখে আপনাদের এসি ডাইরেক্ট লাইনে দিয়ে 220 ভোল্ট ডাইরেক্ট, সিরিজ লাইন না, ডাইরেক্ট লাইনে দিয়ে কাজ করতে হয়। তো বন্ধুরা দেখুন, এটা আমি সম্পূর্ণ খুলে দিলাম। এই কেবলগুলো শুধু পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা রাখবো। তো বন্ধুরা আমি দেখাই। এরপরে এই জিনিসটা এভাবে ধরবেন, সার্কিটটা ধরে এভাবে উল্টাই নেবেন। নেওয়ার পরে আপনারা প্রথমে ভোল্টেজগুলো মাপতে হবে। তো মিটার দেখুন আমি এখানে রাখলাম কাজের সুবিধার্থে। আর যে নিউট্রাল আছে, নিউট্রাল আমি এখানে লাগিয়ে দিলাম। দেখুন দুইটা টার্মিনাল থাকে মিটারের, নিউট্রাল আমি বডি সমান করে দিলাম। আর ফেজ দিয়ে আমি এটা দিয়ে সবার প্রথমে আপনারা কি করবেন, যে সামনে কোথায় পাওয়ার মাপতে হবে সবার প্রথমে দেখবেন যে আপনারা 110 ভোল্ট ঠিকমতো আছে কি না। এই জন্য 220 ভোল্টে মিটারের কাটা সিলেক্ট করে নিয়ে তারপরে আপনারা এখানে যে টিভির পাওয়ার কর্ডটা আছে এটা সিরিজ লাইনে দেবেন। ঠিক আছে, আমি সিরিজ লাইনের বোর্ড আর দেখালাম না, এটা তো আপনারা জানেন। সিরিজ লাইনের সকেটের ভিতরে দেব। ঠিক আছে, তো বন্ধুরা দেখুন আমি সিরিজ সকেটে দিলাম। আর এখানে 110 ভোল্টের যে লাইনটা আছে, একটা 2.2 ohms রেজিস্ট্যান্স হয়ে যে ফ্লাই ব্যাগের দিকে গেছে, এখানে আমি প্লাস পয়েন্টটা ধরে সিরিজ লাইনের সাথে দেব। দেখুন বন্ধুরা, দেওয়ার পরে একবার আমার 100 ভোল্ট পর্যন্ত উঠছে, ওঠার পরে সাথে সাথে কমে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মিটারের দিকে একটু লক্ষ্য করুন। দেওয়ার পরে কমে গেছে, 100 ভোল্ট থেকে 50 ভোল্টে চলে এসেছে। তার মানে আমার এখানে পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা থাকতে পারে। তো বন্ধুরা আমি পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা প্রথমে বলবো না আপনাদের। প্রথমে আপনারা কি করতে হবে, যখন এখানে ভোল্টেজটা মাপার পরে না পান, এইখানে যে একটা রেজিস্ট্যান্স আছে এটা আগে ডিসকানেক্ট করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এটা যে পয়েন্ট আছে ফ্লাই ব্যাগের এখানে গেছে, ওই পয়েন্টটা আমি আউট করে তারপর ভোল্টেজ মেপে দেখাই। বন্ধুরা দেখুন, সাকারের মাধ্যমে রেজিস্ট্যান্স এখান থেকে রাংগুলো আলাদা করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আলাদা করে দিছি, জিনিসটা ফাঁকা হয়ে রয়েছে, এজন্য আমার টোটালে খোলা লাগবে না। আমি আবার পাওয়ার দেব।
পাওয়ার দিয়ে মিটারের কাটা আপনারা এক হাতে ধরে রাখবেন, এখানে 110 ভোল্ট লাইনের এখানে ধরে রাখবেন আর সিরিজ লাইনে হালকা চেক করবেন। তো বন্ধুরা দেখুন আমার মিটারের দিকে একটু লক্ষ্য করুন, 100 ভোল্টে এসে দাঁড়ায় রয়েছে, তার মানে আমার ভোল্টেজটা আর আপ ডাউন করছে না। তো বন্ধুরা যাই হোক, এবার আমি বুঝতে পারলাম কোথায় প্রবলেম হয়েছে। প্রবলেমটা হয়েছে আমার এখান থেকে যে এটা রেস্টেন্ট হয়ে এদিক লাইনটা গেছে, হয় আমার ফ্লাইব্যাকের প্রবলেম থাকতে পারে, আর নয়তো এখানে যে আউটপুট ট্রানজিস্টর আছে এই আউটপুট ট্রানজিস্টরের প্রবলেম থাকতে পারে। তো এখন আমার সর্বপ্রথম দেখতে হবে যে আউটপুট ট্রানজিস্টরটা ভালো আছে কি। আমার রেস্টেন্ট হয়ে এখানে যখন যাচ্ছে তখন আমার ভোল্টেজটা মানে কমে যাচ্ছে, শর্ট দেখাচ্ছে। তো বন্ধুরা আমি প্রথম ট্রানজিস্টরটা খুলে মেপে দেখব ভালো আছে কি না। এর জন্য পাওয়ার লাইনটা অফ করে নেবেন। অফ করার পরে আপনারা এটা রাং তাতালের মাধ্যমে এটা খুলে নেবেন। বন্ধুরা এখন আমি এই যে ট্রানজিস্টরের এখানে যে রাং ছিল এটা পরিষ্কার করে নিছি। দেখুন এর সাথে এর কোনো সংযোগ নেই, তিনটা পয়েন্ট আলাদা আলাদা আছে। এখন এটা মাপার জন্য আমি বাজার মোডে রাখলাম, যে শব্দ হয় দেখুন দুইটা একসাথে করলে এটা বিপ শব্দ হয়, এটা দিয়ে পরীক্ষা করব যে ট্রানজিস্টরটি ভালো আছে কিনা। তো বন্ধুরা সব কটা পয়েন্টে যদি শব্দ হয় তাহলে এই আইসি নষ্ট, ট্রানজিস্টরটি নষ্ট। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা এখন আমি এখানে এই পয়েন্টটা লাগাই দেব, যে 2.2 এমস এর রেস্টেন্টের যে লাইনটা আমি আউট করে দিছি এটা সংযোগ করে দেব, আর এখানে আমি একটা নতুন ট্রানজিস্টর লাগাবো। তো বন্ধুরা ট্রানজিস্টর অন হয় কি না, ট্রানজিস্টরটা লাগিয়ে দেখব অন হয় কি। তো বন্ধুরা দেখুন আমি কাজটা করি। তো বন্ধুরা দেখুন এই পাশে সার্কিটটা সোজা করে নিয়ে এখানে যে নাট আছে নাটটা খুলে নেবেন। নাটটা খোলার পরে আইসিটা বের করে নেবেন, ট্রানজিস্টরটা বের করে নেবেন। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা বোর্ডে রেখে মাপ দিলে বন্ধুরা দেখুন নতুন ট্রানজিস্টর লাগানোর পরে সিরিজ লাইনটা জ্বলেই থাকছে একটু বেশি। তো এই জন্য প্রবলেমটা কোথায় আমি বলি, ট্রানজিস্টর আগে যেটা ছিল এটা শর্ট হয়ে গেছে, কারণ এখন বন্ধুরা দেখুন সিরিজ লাইনটা জোরে জ্বলার কারণে আমি ট্রানজিস্টরটা চেঞ্জ করার পরে সিরিজ লাইন জোরে জ্বলছে। এখন আমার আউটপুট চালু হচ্ছে কিন্তু সিরিজ জ্বলে থাকার কারণে ট্রানজিস্টরটা আবার কেটে যাবে। এজন্য আমাদের এখন ফ্লাইব্যাকটা চেঞ্জ করে দেখতে হবে যে এসটি চালু, ফ্লাইব্যাক চালু হয় কি। এখন কি অবস্থা আছে, এখানে ট্রানজিস্টর 1803 লাগানোর পরে এখানে ভোল্টেজ ঠিক আছে কিন্তু সিরিজ জ্বলছে, ফ্লাইব্যাক চালু হচ্ছে না। তো এই জন্য আমরা ফ্লাইব্যাকটা খুলবো এখান থেকে। তো বন্ধুরা সাকার আর তাতালের মাধ্যমে রাংগুলো সরাই নিয়ে খুলবো। তো কিভাবে খুলবো টোটালে সবগুলো আপনাদের দেখাবো। বন্ধুরা ফ্লাইব্যাকটা খোলার সময় অবশ্যই যে আমি আগে থেকে এটা খুলে ফেলছি, তো আপনাদের বলবো আগে এটা খুলবেন না, যেহেতু আমি এখানে শর্ট খাবো না এই জন্য আমি আগে থেকে খুলে ফেলছি। তো আপনাদের বলি যে ফ্লাইব্যাকটা বোর্ড থেকে আগে খুলবেন না, বোর্ডে লাগানো থাকবে। সবার প্রথমে এই ক্যাপটা খুলে তারপরে যে বোর্ড হিটসিন আছে বা চ্যানেল বক্স আছে, দেখুন বন্ধুরা এই যে চ্যানেল বক্স আছে, চ্যানেল বক্স বা এই হিটসিনের সাথে এর একটা ঘষা দিয়ে দেবেন ভিতরের যে লাইনটা আছে, তাহলে এর ভিতরে যদি কারেন্ট জমা হয়ে থাকে সেটা আপনাদের শর্ট দেবে না। তারপরে আপনাদের আরেকটা জিনিস বোঝাই দেই,
এইভাবে ইয়ে করবেন। এর ভিতরে যে একটা পয়েন্ট ঢুকাই দেবেন, মিটারের যে তার আছে, আর এই প্রান্তের জন্য আপনার হাত না লাগে, এটা এই বডির সাথে এরকম টাচ লাগিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, টিভির বডির সাথে এরকম টাচ লাগিয়ে দেবেন, দিলে এর ভিতরে যে কারেন্ট জমা থাকবে এটা ডিসকানেক্ট হয়ে যাবে। এভাবে স্ক্রুড্রাইভার ঢুকাই দিয়ে এভাবে হালকা করে চাপ দিলে খুলে যাবে। দেখুন বন্ধুরা, এখানে যে বেজ আছে এটা আপনাদের খুলতে হবে, কারণ ফ্লাইব্যাগের যে 1000 ভোল্টের লাইনটা বেসবোর্ডে লাগাতে হবে, এজন্য খুলতে হবে। তো বন্ধুরা দেখুন, এটা আস্তে আস্তে খুলে নেবেন যাতে ভেঙে না যায় কাজ। তো বন্ধুরা এখান থেকে আমি খুলবো, দেখুন এখান থেকে এটা খুলবো, আর এখান থেকে G2 লাইন, যেটা ফোকাস কন্ট্রোলার, এই লাইনটা ফ্লাইব্যাগ থেকে এসে এই তারটা খুলবো। খোলার পরে আবার নতুন একটা সেট করে দেব, এর ভিতরে এটা লাগাই দেব, আর G2-র ভিতরে এই লাইনটা লাগাই দেব। তো বন্ধুরা তারগুলো কানেকশন করে আমি আবার এটা এইভাবে লাগিয়ে দেব। তো বন্ধুরা এটা খুব সাবধানের সাথে আস্তে আস্তে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন লাগানো হয়ে গেছে। এবার আমি এখানে সিরিজ লাইনে লাইনটা দেব। তো বন্ধুরা দেখুন আমার এখানে মিটার 100 ভোল্টে চলেছে। ও বন্ধুরা টিভি ওকে হয়ে গেছে, আমি আয়নার ভিতরে দেখতে পেরেছি টিভি সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তারপরে দেখুন বন্ধুরা আমি স্ক্রিনে নিয়ে দেখাবো। বন্ধুরা আউটপুটে সবসময় একটু বেশি ভোল্টেজ থাকবে, এটা তো আপনাদের বলে দিছি আগে, তারপরে এখনও বলে দেই। দেখুন টিভি আমার অন হয়ে গেছে, দেখে 120-25 ভোল্ট দেখাচ্ছে, আর এখানে 105 ভোল্ট দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন আমি টিভির স্ক্রিনে নিয়ে দেখাই, টিভি অন হয়ে গেছে। তো বন্ধুরা টিভি অন হয়ে গেলে যদি এরকম সিরিজ হালকা জ্বলে তাহলে কোনো প্রবলেম নাই। তো এটা এসটি চালু হয়েছে, এই জন্য সিরিজটা জ্বলছে, তা হালকা জ্বলছে, ক্যামেরা একটু বেশি মনে হচ্ছে। আর যখন এসটি নষ্ট ছিল তখন আমার টিভির পিকচারে টিউবে কোনো লাইন ছিল না, সে জ্বলছিল। তো বন্ধুরা যদি টিভি অন থাকে তখন সিরিজ লাইনটা হালকা জ্বললে ওটা কোনো সমস্যা নাই। তো আশা করি বুঝতে পারছেন। এবার আমি তারগুলো সব লাগিয়ে দিয়ে, যে সেন্সারের লাইন, কিবোর্ডের লাইন, স্পিকারের লাইন লাগিয়ে দিয়ে তারপর টিভিটা ফিটিং করে ফেলবো। তো বন্ধুরা দেখুন আপনারা টিভি আমার অন হয়ে গেছে। তো আশা করি কি প্রবলেম ছিল আপনারা অবশ্যই দেখলেন, যে এসটি ফ্লাইব্যাগের প্রবলেম ছিল, আর 1803 আউটপুট ট্রানজিস্টরের প্রবলেম ছিল, এই জন্য পাওয়ারটা আপ ডাউন করছিল। যদি আপনারা পাওয়ারটা আপ ডাউন করছে এই মনে করে পাওয়ার সাপ্লাই সব দেখেন, তাও বললো ঠিক করতে সক্ষম হতেন না। কিন্তু আপনারা আমি যেভাবে ঠিক করলাম এইভাবে আপনারা কাজগুলো করলে আশা করি আপনাদের কাজ করতে সুবিধা হবে, বুঝতে পারবেন, তাড়াতাড়ি ধরতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।